এস মজুমদার কায়োপ্র্যাকটিক। মুরব্বীর কি নাম? নোয়াবাড়ি। ওনার বাড়ি হলো বামুনবাড়িয়া। বামুনবাড়িয়া। উনি আমার এখানে আজকেই আসেন প্রথম। ওনার ফ্রোজেন শোল্ডার, ওনার সার্ভাইকেল C5-6 এবং C1 খারাপ, এই কারণে হাতটা উঠাতো না, হাতটা উপরে উঠানো, হ্যাঁ এই পর্যন্ত, এর বাইরে আর হাতটা উঠে না। এদিকে ঘুরান, আর পারে না ঘুরান, এটা চলে না। এদিকে ঘুরান, পিছনে একটু দেখেন তো, পিছনে আর যায় না। অপর দিকে একটু দাঁড়ান তো, এদিকে ঘুরেন, হ্যাঁ এদিকে আনার চেষ্টা করুন তো হাতটা, এদিকে আর পারে না, একেবারেই এটা ব্লক হয়ে গেছে। আমরা এখনো চিকিৎসা শুরু করি নাই, একটু পরে চিকিৎসা শুরু করবো। জিব্বাটা ভিতরে রেখে নরম রাখেন, একদম নরম। কোনো হাত করি না। আস্তে আস্তে আস্তে, একদম ধীরে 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 ধীরে, খুব আস্তে খুব আস্তে। একদম ধীরে ধীরে। এখানে দেখেন, নরম নরম, একটু নরম। এখানে লাগবে, এখানে লাগবে, বডি সোজা করে।
চাপ দাও দেখি না হাতটা দেখি না এই দেয়ালে যাও হ্যাঁ ওই দেয়ালে যাও হাতটা উপরে উঠে উঠে তোর পুরা করে না কতদিন পর উঠে গেল এই হাতটা এই দুই আড়াই মাস পর্যন্ত উনি হাতটা এখানে তুলতে পারেন না আমরা আজকে প্রথম দিনের সেশনে হাতটা এখানে উঠে গেছে ঘুরান এদিক ঘুরান হ্যাঁ ঘুরান সোজা সোজা উঠুন হ্যাঁ ঘুরান কোথাও কোনো কষ্ট হয় না ধরে চলো no উঠে এখন যে প্রথম দিনের ট্রিটমেন্টে যে আপনার হাতটা দিয়ে এখানে উঠছে খুশি তো আপনি আলহামদুলিল্লাহ একশোর মধ্যে তো 90 ভাগ আমার হাতে ক্লিয়ার 90 ভাগ ক্লিয়ার হয়ে গেছে একদিনে ওই আচ্ছা আমাদের রুগীরা যেখানে খুশি থাকবে আমাদের আর কিছু করার নাই কারণ আমরা ফ্রোজেন শোল্ডারের জন্য একটাই ভিডিও করি আমরা ফ্রোজেন শোল্ডারের জন্য বারবার ভিডিও করি না এটাই আমাদের ফাইনাল ভিডিও এই ভিডিওতে ওনার নাম্বার দেওয়া থাকবে যে ওনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে আপনারা যারাই যেখানে ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত হন না কেন আগে হিপ জয়েন্ট চেক করবেন হিপ জয়েন্ট চেক না করে ফ্রোজেন শোল্ডারের চিকিৎসা করতে যাইয়েন না বিপদ হয়ে যাবে কারণ ফ্রোজেন শোল্ডারের আগে হিপ জয়েন্ট যখন খারাপ হয় তখন একবার এইটা খারাপ হয় পরে এইটা খারাপ হয় আমরা দুইটাতে কাজ করি আজকে তাই না এখন দোনোটা জাগিয়ে দেন জোরে জাগিয়ে দেন সামনে মাথার উপর দেখে না হ্যাঁ আচ্ছা ঠিক আছে খোদা হাফেজ